तो गुड मर्निंग तुम्हारे सबाई के वेलकम सैटेलाइट स्विट मोयर आज के भिडियोते आज के सकाल बेला सरकम एक्टिविटी कि देखार मत नहीं दिन का तुम्हारे लिए शुरू कर लम कि बोल तो मैं ब्लगटा ना शुरू करते शेष करते भूले जाए मजखने सब शूटगुलो करी क्लगटा जो शुरू करब से भूले जाए पर जो एडिट करते बस तक देखिए बाबा ब्लग ही तो शुरू करते भूले गे तो चाहिए आज के सकाल बेला उठे आगे ब्लगटा शुरू कर दिल तो चलो सारा दिन जेरो जेरो हबे सेगुलो देखाबार चेष्टा करब तबे सारा दिनेर ओई कमन एक्टिविटीज ही थाकबे बिकेल बेला एकटु माने दुपुर थेके एकटु रान्ना बान्ना करब करे बिकेल बेला एकटु जाबो गैरिकादिर बाड़ी गैरिकादिर बाड़ीते छोट्ट करे एकटु मिष्टिमुख करानोर इच्छा आछे दादाके आर दिदिके कारण झिनुकेर पाशेर ब्यापारे ओरा बोलेछिलो जे पास करले किन्तु खावाबि किन्तु एखन माने जेहेतु झिनुकके निये दौड़ादौड़ी चलछे और पढ़ाशनो कोचिंग स्कूल एगुलो सेट आप करार जोन्नो जदिओ एखन गरमेर छुटी शुरू हो गेछे किन्तु एई छुटीटातेई दौड़ादौड़ीटा करे निच्छि आमरा तो जार फले एखन छोट्ट करे एकटुखानि ठ्याकमा सेलिब्रेशन दिदि आर दादाके दिये आसबो तो सेटा कि करब ना करब सेगुलो तोमादेर संगे शेयार करब आर तो सारा दिन एमनि काज जेरकम चले सेरकम चलबे तो सेगुलो आगे सेरे नि तारपर सन्ध्येबेला देखा करब। गुड इवनिंग तुम्हारे सन्धे बेला आबार कैमरा ऑन कर लाम एखन एखाने जेहेतु दई निये आमार एक्सपेरिमेंट चले आमुलेर मिठाई मेट दिए एकटु भापा दई करब मैंगो भापा दई तो सेई जोन्नो एखाने देखो एकटा एई बाटी निये निएछि अलमुनियामेर ओपरे बाटार पेपर दिए निएछि दिए निये एखाने आमुलेर मिठाई मेट आमेर पाल्प आर दिए निएछि हांकार्ड माने जल झरानो जे टक दई सेई मिश्रणटा एखाने ढेले सेट करे एकटु गरम जलेर मध्ये भापिए नेब भालो करे और एटा तो गेलो मिष्टिमुख मिष्टि तो एटा दिए हो जाए और एखाने चलछे एकटु तंदुरी टिक्का जेटा चिकेन टिक्का से चिकेन टिक्कार आयोजन एटा जेहेतु भाइरस चंदनदा उनी खूब भालोबासेन चिकेन टिक्का खेते तो ओनार जोन्नो एइभावे चिकेन टिक्का करे निये जाबो एटाई ठीक करेछि और बसिए दिएछि एखाने भापा दई दईटा देखो एभावे जल दिए माने फुटबे कुड़ी मिनिट राखबो एटाके आमि तो कुड़ी मिनट पर एक बार देखे नी हाँ मोटामोटी एट टाइम हो गए जाते जावा उचित एन गैसर फ्लेम बंद कर देव दिए चलो एबार एक आगे फ्रेश हो रेडी हई बेरोबार जोन्नो प्रचंड गरम एक रेडी गे एक बेरोब एन जे जिनिसगुलो बनालाम तुम्हारा देखले सेगुलो निये एखन जाब एक गैरिकादिर बाड़ी कारण सामने दुटो तीनटे सप्ताह खूब व्यस्त थाकब तो सबिकगुलो जाओ गिये एक देखाओ करे एसो दीदिर साथे और झिनुकर परीक्षार पर मैं रेजल्ट बेरोबार पर जावा हयनी तो से ही भाइरसर जो एक टिक्का बनालम और एकटूखानी सवार जो मिष्टिमुख करा भापा दई कर लो चलो एन बड़िए जा झिनुक के लिए आगे देव ट्यूशने पढ़ाते तरपर जाब मठपण्ड दीदी ओखे चलो बड़िए पड़ी तो पहुँचे गेछि गैरिकादिर फ्लैटे गैरिकादिर फ्लैटेर ये लिफ्टेर ये सामने जायगाटा भीषण सुंदर लागे एकटा काम एंड क्वाइट परिवेश सब समय और लिफ्टटाओ खूब सुंदर ये कलर कम्बिनेशनटाओ दारुण तो दीदिर घरे ढुकि ढोकार संगे संगे तो शुरू हो गेछे खावा दावा दीदी एने रेखेछिलो ये चिकेनेर प्याटिसगुलो तो यही दिए आमी खेलाम आगे आमी खेये निएछि तारपर ओदेर खाबारटा बार करे आरेकजनेर मुखटा देखो टेस्टटा केरकम टिक्कार फॉर्मेशन ठीक আছে একদম টিক্কা ঠিক আছে তো এটা আবার আজকে নতুন প্রচেষ্টা তো এই জাস্ট ঘরে এলাম ফ্রেশ হলাম এখন খাওয়া দাওয়া করব ঝিনুকের পরীক্ষা পাশের সেলিব্রেট ভেবেছিলাম করব কোথাও বাইরে গিয়ে খেয়ে কিন্তু বাইরে গিয়ে তো প্রচুরই খাই খাওয়া দাওয়া লেগেই থাকে হয় তাই সবিক বলল বাড়িতেই ওর কি জন্য কিছু ফেভারিট কিছু বানাও তো সেদিন তো মাছের উপর ছিলাম দেখলে আজকে করব একটুখানি চিকেনের আইটেম আরও একটা জিনিস করব ওকে দেখো ভালোবাসে রেসিপি দেখাবার মতো কিছু নাই চলো আগে প্রিপারেশনটা করি কি করছি তোমাদের দেখাচ্ছি তো এখানে তেল গরম হচ্ছে দেখো মেশিনটা একটু চালাবো কারণ এখানে একটু চিকেন করব চিলি চিকেনের মতো
কিন্তু এটাতে আমি ডিম দিতে পারিনি আজকে, অ্যারারুট দিয়েছি আর একটু ময়দা দিয়েছি, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে একটুখানি সোডা। সোডাটা কিন্তু ডিমের মতো কাজ করবে, মানে ফুলতে সাহায্য করে চিকেনটা। একটু বড়ো বড়ো পিসের চিকেন আমি এখানে নিয়েছি এরকম। তোমাদের আমি রেসিপি দেখাচ্ছি না, জাস্ট শেয়ার করছি। এই কিছুদিন আগেরও চিকেনের এই সেম আইটেমই করেছিলাম। এইরকমই আইটেম ওরা পরোটা বা রুটি দিয়ে খেতে পছন্দ করে, তো সেই জন্য এইগুলোই আমার বাড়িতে ঘন ঘন হয় রাতের দিকে ডিনারে। তো আটা মেখে নেওয়ার জন্য আমি এই মেশিনটা এখন ব্যবহার করছি, কারণ খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে আর মাখাটা খুব সফট হচ্ছে। না হলে কি বলো তো, আমার হাতে এখন আর আমি অতটা মানে জোর পাচ্ছি না যে ঠেসে ঠেসে মাখবো, তার ফলে মানে পরোটা ফরোটা না ভীষণ ফেটে ফেটে যায়। তো সেই জন্য ভাবলাম যে আজকে এইটাতে মেখে দেখি, এটাতে আটা মাখারই এই ফুড প্রসেসরটা। তো এখানে আটা মেখে নিচ্ছি, ভালোই হয় মাখাটা। তা আজকে রাত্রিবেলা এগুলো গুছিয়ে রেখেই গেছিলাম, কারণ চিকেন একেবারেই আনা ছিল। কিছুটা চিকেনের টিক্কা করলাম আর ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এইগুলো এরকমভাবে আলাদা করে ম্যারিনেট করেছিলাম যে বাড়িতে এসে এইভাবে করে নেবো, কারণ শুকনো টিক্কা দিয়ে পরোটা বা রুটি কোনোটাই খাওয়া যাবে না, খেতে পারবে না, সেটার জন্য আবার আলাদা করে গ্রেভি করতে হবে। তো সেটা না করে ভাবলাম যে ঠিক আছে তাহলে একটুখানি চিলি চিকেনের মতো করে নিই। তার কারণ অবশ্য একটা আছে, বেশ কিছুদিন ধরে ফ্রিজের মধ্যে তিন রকমের ক্যাপসিকাম রয়েছে, তো সেগুলো তো নষ্টও হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে ঠিক আছে, সেই আগেরবার চিকেনের একটা প্রিপারেশন করেছিলাম সেই সময় কেনা, দু তিন দিন হয়ে গেল, ভাবলাম না তাহলে সে করে ফেলি, কারণ ফ্রিজে রাখলেও যে অনেক দিন ধরে জিনিসগুলো ভালো থাকে তা নয়, নষ্ট হয়ে যেতে চায়। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো আজকে ওই একই মাঞ্চুরিয়ান চিলি চিকেন যাই বলো না কেন, সেই হরেদরে সব একই রকম দাঁড়ায় রান্না করতে গিয়ে, তো দেখি একটু হয়তো উনিশ আর বিশ, হ্যাঁ চলো তাহলে একরকমই বানিয়ে নিই, তা এটা তাড়াতাড়িও হয়ে যায়। সেই জন্য করে নিলাম আলুর পুরটা, আমার মোটামুটি কড়াই ছিল, তা আলুর পুর রেডিই আছে। যাক, এই দেখো আটাটা চট করে মাখা হয়ে গেল গল্প করতে করতেই। এইবার একটু হাত দিয়ে একটু তেল দিয়ে ঠেসে নেবো, লেচি করে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এখন রান্নাঘরে কাজ করতে এসে হাতে পড়লো বলে এখন দেখাতে পারবো। এই যে লাস্ট যে আমরা ডুয়ার্স গেছিলাম সেখান থেকে এই চাটা এনেছি, এটা একটা জ্যাসমিন ফ্লেভারের গ্রিন টি, এটা খেয়ে দেখবো, গিফট করেছেন একজন। তো এটার এই যে প্যাকেটটার মধ্যে থেকেই না একটা কীরকম মানে জুঁইফুল একটা গন্ধ ছাড়ে, এটাই একটা অদ্ভুত ব্যাপার। এটা খেয়ে দেখে তোমাদের নিশ্চয়ই বলবো কীরকম, তো এটা বেশ অন্যরকম একটা জিনিস। তো চলো এখন আটা বার করে নিই, চটপট একটুখানি ঠেসে নিই, কারণ এখন ইদানিং সৌভিকের বড্ড বলে যে বাইরে খাওয়া বড্ড বেশি হয়ে যাচ্ছে, যা পারো ঘরেই করো ঘরেই করো। তো চলো ঘরেই করি, কারণ না হলে গৈরিকাদির বাড়ি থেকে এসে আর পরিশ্রম করার মতো এনার্জি থাকে না, কারণ ওখানে এত হট্টগোল হইচই হয়। তো আজকে সেরকম কিছুই হয়নি, কারণ বিশেষ কেউ ছিলও না। চলো তাহলে ঘরে বসেই করে নিই, এবারে আটাটা বার করে নেব। এরকম ফুড প্রসেসারে তোমরা যদি কেউ আটা মেখে থাকো বা তোমাদের কীরকম অভিজ্ঞতা এগুলো ব্যবহার করে আমাকে কিন্তু অবশ্যই জানিও, কারণ আমি এটা আছে আমার বহুদিনই, কিন্তু আমি খুব একটা ঘন ঘন এগুলো ইউজ করি না, মাঝে মধ্যেই ব্যবহার হয়। অল্প একটুখানি আটা ময়দার ব্যাপার হলে তো হাতেই মেখে নিই, আর এটা একটু বেশি করে মেখে রাখি, কারণ একটুখানি লেচি বা আটা ময়দা মাখা যদি কৌটো করে রেখে দিই চট করে একটা টিফিন করতে খুব সুবিধে হয়। আর বেশি করে মাখ এইগুলোতে না অল্প করে মাখা যায় না, একটু বেশি বেশি করে মাখতে লাগে, তো সেই জন্য এখানে একটু বেশি করেই আজকে মেখে নিলাম, তাতে সুবিধে হবে আমার। যতটা আমার করার আমি করব, বাকিটা আমি গুছিয়ে রেখে দেবো। আর ঝিনুকেরও একটুখানি টিফিন হয়ে যায় চটপট করে, পড়তে পড়তে যায় অনেক সময়, অনেক কারণে লেগে যায় এই আটাগুলো, তো আমারও গাফিলতি আছে। আর সবথেকে আমার বিরক্ত লাগে এই পোর্শনটা, এই যে দুটো দেখছো এই দুটোর ভেতরে এতটাই আটা ময়দা ঢুকে থাকে না, যেগুলো পরিষ্কার করতে গিয়ে আমার খুব অসুবিধা হয়। এই লেথার্জির কারণে আমার আর এই মেশিনটা ব্যবহার করা হয় না। প্লিজ আমার ওই যে কাপড়টার দিকে তোমরা একটু ইগনোর করো, ওটা একটু পাল্টাতে হবে, ওটা এই তেল আর ময়দা এইসব লেগে লেগে একদম নোংরা হয়ে গেছে ওই কাপড়টা। হয়ে গেল, একটুখানি ঠাসাঠাসি করে নিলেই কিন্তু একদম সুন্দর ডোটা তৈরি হয়ে যায়। এটা কিছুটা তৈরি করব, বাকিটা এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো কৌটো করে। সেটারও আবার গল্প আছে, কৌটো কিসে রাখা যাবে, স্টিলের কৌটোতে রাখলেও দেখি একটা কালো কালো দাগ হয়ে যায়, আবার এমনি টিফিন সাদা টিফিন কৌটোতেই ভাবছি একটু তেল দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। এখানে দেখো সব সবজি আমি কেটে নিয়েছি, আজকে একটু বেশি করে লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না। তো পকোড়াও হয়ে গেছে, এখানে পুরো হয়ে গেছে,
আর এই দেখো সেই একই রকম দেখতে হয়, দেখেছি তো? এইগুলোর কিন্তু কোনো আলাদা রকম দেখার কিছু নেই। চাইনিজ আইটেমের এটাই মজা, চাইনিজ মানুষদের যেরকম একই রকম দেখতে হয় খাবারগুলো। দেখো এটা যদি আমি এখন চিলি ফিশ বলে চালিয়ে দিই তোমরা কিন্তু বুঝতেও পারবে না। হ্যাঁ, ফিশগুলোকে ভাজলেও কিন্তু এরকমই দেখতে লাগে। তো সেটাই হচ্ছে ব্যাপার, যেমন ওদের দেখতেও একরকম হয় ওদের খাবারগুলোও আমার মতে একই রকম দেখতে হয়। তো ডিনার রেডি হয়ে গেছে অলরেডি, চাচামেচি আরম্ভ হয়ে গেছে। খেতে দাও খেতে দাও, ক্যামেরা বন্ধ করো। তো আর বেশিক্ষণ হয়তো আমি ভিডিও করতে পারবো না, কারণ এখন ওদের খেতে দিয়ে দিতে হবে। তো চলো খেতেটা দিয়ে নিই, খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে তারপর ভিডিও শেষ করব আজকের। এখনও পরোটা করা বাকি আছে, আলুর পুরটা রেডি করে রাখলে পরোটাটা হতে সময় লাগে না। আচ্ছা তোমরাই বলো, কিছুদিন আগেও কিন্তু এই একই রকম খাবার ওরা খেয়েছে, বাড়ি বাইরে খেতে চায় না। বাড়িতেও যদি একই রকম এই ধরনের ভাজা পোড়া রিচ আইটেম দিনের পর দিন খায়, সেটা কি শরীরের পক্ষে ভালো? সেটা বললেই আমি খারাপ ভাবে, হয়তো আমার খাটনি হবে বলে আমি করতে চাইছি না, কিন্তু সেটা না। আমার মতে ঠিক আছে বাইরে এক আধ দিন খেলাম, কিন্তু বাড়িতে একটুখানি হালকার উপর থাকলেই মনে হয় ভালো হয়। কিন্তু আমারও তো মুখটা বাজে না, একটু এরকম চটপটা খাবার হলে নিজেরও খেতে ভালো লাগে, আর এসব আমার করতেও পছন্দ করি। এগুলো এখন যদি কেউ আমাকে বলে যে পান্তা ভাত করো, সেটা করার থেকে আমার মনে হয় এগুলো করা আমার কাছে অনেক বেশি সহজ। সেই জন্য আমার নিজেরও করতে ভালো লাগে, মানে প্রশ্রয়টাও আমার কাছে পায় যে এগুলো বললেই আচ্ছা ঠিক আছে খাবি চল খা, করে ফেলি চটপট। এগুলো করতে ভালো লাগে খেতে ভালো লাগে বলে আমিও করে ফেলি, কিন্তু পরে মনে হয় যে এটাও তো সেভাবে একটু রিচই হয়ে যাচ্ছে খাওয়াটা। এই পরোটাটা ভেজে নিই, পরোটাটা হয়ে গেলেই খাওয়াটা হয়ে যাবে, তারপর একবার তোমাদের কাছে আসছি। আবার দাঁড়াও। ওহ কি গরম রে ভাই, এই সব সেরে সুরে ঘরে ঢুকলাম কিন্তু আবার কার ফোন। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও সিরিয়ালের সিদ্ধমু চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইবের পাশের বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে তোমরা একটা অল অপশন পাবে। বেলটা প্রেস করলে, অল অপশনটা প্রেস করা থাকলে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা কিন্তু টাইমলি পেয়ে যাবে। তো চলো আজকের মতো গুড নাইট, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।